5 ওয়াক্ত নামাজের 5টি ফায়দা সবাইকে শেয়ার করে দাও। হয়তো কেউ এই ভিডিওর কারণে নামাজ পড়া শুরু করে দিবে। 1. ফজর। ফজরের নামাজ না পড়লে তোমার চেহারা থেকে নূর চলে যাবে। 2. জোহর। জোহরের নামাজ বাদ দিলে বুঝবে যে ধন সম্পদে বরকত কমে যাবে। 3. আসর। আসরের নামাজ না পড়লে তোমার শরীর থেকে স্বাস্থ্য চলে যাবে, আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়বে। 4. মাগরিব। মাগরিবের নামাজ মিস হলে বুঝে নিও যে জীবন থেকে কামিয়াবি, সাফল্য কমে যাচ্ছে। 5. এশা। এশার নামাজ মিস দিলে বুঝে নিও যে তোমার অন্তর থেকে শান্তি চলে যাচ্ছে। ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিন, আর ইসলামকে ভালোবাসলে হালাল বাণী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।